হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি বো হ্যাবিটেট স্টেশনে। এটা মূলত একটা ফিশ অ্যাকুয়ারিয়াম। এখানে ফিশের হ্যাচিং থেকে স্টার্ট করে পুরো লাইফ সাইকেলটাই দেখানো হয়েছে। ইটস ভেরি এক্সাইটিং ফর মাই সান স্পেশালি। সো লেটস সি হোয়াট ইনসাইড। সি ইনসাইড। ফর সেফটি রিজন আমাদের সবাইকেই ভেতরে ফেস মাস্ক পরতে হয়েছে। চলে এলাম মিউজিয়ামের ভেতরে। ঢুকতেই একটা বিশাল রেইনবো ট্রাউট। এই ফিশটার নাম রেইনবো ট্রাউট এর জন্য যে এর মিডলে একটা কালারফুল স্ট্রিপ আছে। আর এই যেখানে দেখানো হচ্ছে ট্রাউটের ইনসাইড অ্যান্ড আউটসাইড কেমন দেখতে। তারপর বিশাল এই ট্রাউট দেখার পর আমরা চলে গেলাম লাইভ ফিশ দেখতে। একুয়ারিয়ামে হাজার হাজার ফিশ, যেগুলো কিনা অ্যালবার্টার ফিশারিজের ঐতিহ্য বহন করে। এখানে লাইভ ফিশ এবং তার সাথে সাথে আছে বিভিন্ন ফিশের স্কাল্পচার। এর সাথে সাথে এই ফিশগুলো কোন স্পিসিস এবং এগুলোর লাইফ সাইকেল কিরকম এবং প্রত্যেকটা ফিশের নাম কি সেটা মেনশন করা আছে। আর এই ফিশটা দেখে আমার মনে হয়েছে একদম আমাদের দেশের বাঘের মতো, ছোট ছোট চোখ। এই ফিশটা কিন্তু অনেক বড়, কিন্তু একুয়ারিয়ামের ভিতরে বোঝা যাচ্ছে না। ভীষণ ভয় লাগছিল আমার, একদম মনে হচ্ছিল সাপ। আর এই যে এটা দেখতে মনে হচ্ছিল একদম ক্রোকোডাইলের মতো, চুপচাপ বসে আছে। এই দুটো ফিশ আমার খুবই ভয় লাগছিল। আর এটা হচ্ছে হোয়াইট ফিশ। এই ফিশটা কিন্তু আমরা খাই, এটা এখানকার লোকাল মার্কেটে পাওয়া যায়। খেতে বেশ টেস্টি। এটার গায়ের রং পুরো একদম সাদা ধবধবে, তাই এই ফিশের নাম হোয়াইট ফিশ। একুরিয়াম দেখা শেষ, এবার আমরা চলে যাচ্ছি সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে সাহির পেয়ে গেল মজার জিনিস। এখানে কিছু ফিশিং গেমস টাইপের আছে, সো এগুলো নিয়ে বিজি হয়ে গেল। আমিও ওর সাথে জয়েন করলাম। একটা বড় ফিশ ছোট ফিশকে খেয়ে ফেললো। তারপর সাহির বিজি হয়ে গেল ওর গেম নিয়ে, আর আমি ঘুরে ঘুরে দেখছিলাম উপরের ফ্লোরে কি কি আছে। এখানে একটা বিশাল ডাইনোসরের হেড দেওয়া আছে। উপরের এই স্টেজটা বেসিক্যালি অ্যালবার্টার এনভায়রনমেন্ট নিয়ে। এখানে ফিশিং এর তেমন কিছু নেই। এখানে কিভাবে আমরা প্ল্যানেটকে সেফ রাখতে পারি, ট্রি প্ল্যান্টেশন, ওয়াটার কিভাবে পিওর থাকা যায়, এসব নিয়ে দেখানো হচ্ছিল। আর একটু আগে যে ছোট বাচ্চাটা দেখলেন, সে আমার রেকর্ড করা খুবই এনজয় করছিল। একটু পরপরই আমার ক্যামেরার সামনে চলে আসছিল। এটা একটা হচ্ছে মুজের স্কাল্পচার। কি করো? হুম।
বিফ, ছোট্ট একটা ডাকলিং, কিউট না? চলে এলাম সাহিরের কাছে, বিশাল একটা বুক। সে পেজ বাই পেজ দেখলো, তারপরে এই যে এখানে একটা ফানি জিনিস পেলো, সে ছবি তুলবে, একটা ম্যানের হাফ বডি। তারপর আমরা চলে গেলাম থিয়েটারে। এখানে অ্যালবার্টার ন্যাচারাল রিসোর্স নিয়ে একটা ডকুমেন্টারি দেখার ছিল এবং কিভাবে আমরা আমাদের নেচারকে সেফ রাখতে পারি সেই বিষয়ে বলা হচ্ছিল। Provincial fish of Alberta. They've been here a lot longer than us, close to 60,000 years. Now once there were many শেষ thousands হয়ে গেল throughout আমাদের Alberta, but একুয়ারিয়াম এবং ফিশিং মিউজিয়াম দেখার পালা। তারপর চলে এলাম তার পাশেই একটা ছোট্ট বাইক পাথে, আর এটা হচ্ছে একদম নদীর পাড়ে। ওয়েদারটা খুব ভালো ছিল না, খুব ক্লাউডি গ্লুমি ছিল। ইচ্ছে ছিল অনেকক্ষণ হাঁটাহাঁটি করতে, সামারটা শেষ হয়ে আসলো, কিন্তু ওয়েদারের জন্য বেশিক্ষণ থাকতে পারিনি। ওরা বাবা ছেলে তো দৌড়ে দৌড়ে হাঁটছে, আর আমি ওদের পিছন পিছন দৌড়াচ্ছি ওদেরকে ক্যাচ করার জন্য। ভিউটা কি সুন্দর, বাতাসটা বেশ ঠান্ডা ছিল, যার জন্য আমরা অল্প কিছুক্ষণ থেকেই চলে আসলাম। তারপরও বাইরে কিন্তু অনেক লোক ছিল, এই যে দেখা যাচ্ছে বোট নিয়েও এসেছে লোকজন বোটিং করার জন্য। আমরা আসলে এই কোল্ড ওয়েদারের জন্য প্রিপেয়ার ছিলাম না। প্রকৃতির মাঝে হারিয়ে যেতে কার না ভালো লাগে। দুপুর হয়ে গিয়েছে, আমরা চলে এলাম রেস্টুরেন্টে। আমরা এসেছি কোথায়? Louisiana. নো, No. Popeyes. পপাই। Louisiana. পপাইজ আমরা কি খাবো? What Popeyes is famous for? It's chicken. চিকেন ফ্রাই, Chicken fries. তারপর কি ওদের ফেমাস বিস্কিটটা অনেক ইয়ামি। কলস্লো, Louisiana chicken Popeyes. সাহির খুব মজা করে চিকেন ফ্রাই খাচ্ছে। হি লাভস চিকেন ফ্রাই। বাসায় হলে একদমই খেত না। আর এখানে আমার ফেভারিট কলস্লো। খাওয়া দাওয়া শেষ, তারপর আমরা বাসায় চলে এলাম। আর এরপর এটা হচ্ছে বিকেলে। কি করো মাম্মা? এনজয়িং লাস্ট বিট অফ সামার। সামারের এই লাস্ট কিছুটা দিন আমরা এনজয় করে নিচ্ছি ব্যাকইয়ার্ড আর প্রকৃতি। এভাবেই আস্তে আস্তে সামারটা শেষ হয়ে যাচ্ছে। আজকে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।